ইয়া, অফকোর্স আমরা যেটা করছিলাম যে মাস্টার ক্যামে মোটামুটি আমরা একটা ফুললি প্রসেস শিখছিলাম, যেখান থেকে একটা কোড জেনারেট হয়। মোটামুটি আমরা যেটা করছিলাম এটা আমরা ওই ভিডিওতে ফ্যাক অর্থাৎ ভুল হয়েছে বলে সম্বোধন করলেও ওটা কিন্তু ঠিক ছিল। এবং ওখানে যে সমস্যাটা হয়েছে যে আমরা যে প্রিভিউটা দেখছিলাম সেখানে সমস্যা হয়েছে। সমস্যা কিন্তু আমার কোর্টে হয় নাই, আমার অথবা আমার সিমুলেশনও হয় নাই। এখানে হয়েছে যে আমরা প্রিভিউ যেটা দেখছি, যেটা আমাদের সামনে শো করানো হয়েছিল, তখন আমি কি করলাম, এটাকে সমস্যাটা কোথায় হয়েছে সেটা একটু ডিটেক্ট করার চেষ্টা করলাম। ডিটেক্ট করার চেষ্টা করার সময় আমি যেটা দেখছিলাম যে ওইখানে যেটা হচ্ছে যে ওইখানে একটু ওই অন্যভাবে যে সিমুলেশনটা দেখার চেষ্টা করছিলাম, তখন দিয়ে সব ঠিক আছে। মানে ডিস্টার্ব হয়েছিল যে ওই আমার যে একটা বৃত্ত দিছিলাম আমি ওই আগের ভিডিওতে, ওই বৃত্তটা অনুযায়ী সে মেটাল নিয়ে আমাদেরকে সিমুলেশন দেখাইছে। কিন্তু আমি যে একটা বড় মেটাল দিছি সেটা কিন্তু সে দেখায় নাই, কারণ তার বড় মেটালে কোনো জায়গায় তার কাজ ছিল না। এই কারণে সে বড় মেটাল দেখানোর হয়তো প্রয়োজন বোধ মনে করে নাই। এখন যেটা করব, আপনাদের এই স্কিলটাকে আরও গ্রো করার জন্য একটা ভিডিওতে জাস্ট সুন্দরভাবে একটা প্রসেস আমরা দেখব। এটা কিন্তু আপনাদের স্কিলটাকে জাস্ট এক লেভেল থেকে অন্য লেভেলে নিয়ে যাবে। তারপর আমরা কিভাবে কি ডিটেক্ট করতে হয়, কিভাবে কি প্যারামিটার সিলেক্ট করতে হয়, প্যারামিটারগুলো কীভাবে, প্রত্যেকটা জিনিস নিয়ে আলাদা আলাদাভাবে আমরা এক্সপ্লেন করব। কিন্তু এখন আমরা যেটা করব যে মোটামুটি আগে তো আমরা একটা ভিডিওতে এটা করছি, একটা ভিডিওতে করছি, এখন আমরা একটু পুরো ভিডিওতে করি, পুরো একটা ভিডিওতেই পুরোটা জিনিসটা করে ফেলি। তো মোটামুটি করি আর কি। এখানে 100 দিয়ে দিই। আমি একটু ভাই চাইতেছি যে কি বলো এটাকে, চতুর্ভুজ টাইপের একটা বর্গাকার ফিচার্স করে দিয়ে। আর আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কি সলিড ওয়ার্ক ছাড়া কি এই জিনিসগুলো অন্য কোনো ক্যাড সফটওয়্যার থেকে ক্যাড করে তারপর নেওয়া যায় কিনা। আমার কথা ভাই, আপনি জাস্ট যে কোনো ধরনের ক্যাড সফটওয়্যারে আপনি এটা করেন, আপনাকে জাস্ট প্যারাসলিড এক্সটি করে তারপর সেভ করে তারপর ওই প্রসেসে নিতে হবে। মানে কি মোটামুটি আপনি এই প্রসেসটাই ফলো করতে পারেন। কিন্তু সলিড ওয়ার্ক যেহেতু ফেমাস, আমি তাই সলিড ওয়ার্ক থেকেই মাস্টার ক্যামে নেই। আপনারা যদি অন্য কোনো জিনিস দিয়ে করে থাকেন, তখন প্যারাসলিড এক্সটি দিয়ে সেভ করে ওখান থেকে আপনি নিতে পারেন। কিন্তু আপনি যদি চান সলিড ওয়ার্ক শিখে একটু পেইনফুল অথবা কি এরকম কিছু যদি মনে হয়, তখন আপনি করতে পারেন আমার কোর্সটা পেয়ে যাবেন ইউডেমিতে। সলিড ওয়ার্ক বেসিক টু অ্যাডভান্স এই কোর্সে সার্চ করলেই বাংলাতে কোর্সটা পেয়ে যাবেন। তো আপনারা যদি করেন কোর্সটা, মোটামুটি আপনাদের শেখা ব্যাপার হবে না আর কি। এখানে 10 আছে, করে দেই, করে দিব কত, 23 করে দেই। একটা স্কেচ দিব। এখন কি কাটবো, দুইটা বৃত্ত কাটবো নাকি একটা স্লট কাটবো, কোনটা কি করা যায়? আচ্ছা, আজকে এই প্রসেসটা একটা স্লট কেটে দেখাই, এরপর আবার অন্য আরো স্লট কাটবো। একটা বড় স্লট কাটি, হ্যাঁ, স্মার্ট ডাইমেনশনটা দিয়ে নিই। আর এখানে যেটা করবো এইটার মাপটা দিয়ে নিই। এটা 8-10 না, ঠিক আছে। ফিচার্সে চলে যাব, এক্সট্রুড কাটে চলে যাব, মোটামুটি এখানে 15 করে দিব আর কি, অ্যান্ড প্রেস করব। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে যে আমাদের এটাকে সেভ করতে হবে। কিবোর্ডে কন্ট্রোল এস প্রেস করলে চলে আসবে জিনিসটা। আমি আমার এই মাই ক্যাটক্যাম এক্সটি ফাইলে আমি রাখবো, যেহেতু আমার এটা রাখতে হবে। এখন আমি জাস্ট সেট করে দিব প্যারাসলিড এক্সটি দিয়ে। এখন আমার এখানে দুইটা ফাইল আছে আর কি। দেখি এই জিনিসগুলোকে ডিলিট করে দেওয়া যায়, এগুলো ডিলিট করে দিই, এগুলো তো আমার প্রয়োজন পড়ছে না আর কি।
এই কারণে এগুলো ডিলিট করে দিই। আচ্ছা, ডিলিট করে দিলাম। অ্যান্ড এটাকে আমি করে দিব হচ্ছে, এটা 1 নাম্বার করে দিলাম আর কি। অ্যান্ড দেন আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর মোটামুটি আমার এটা সেভ হয়ে যাবে। আর এখানে আমি বুঝবো না জিনিসটা। এখন যদি আপনি আবার সেভ করতে যান তখন কিন্তু আবার সেভ অপশনটা আসবে, কারণ আপনি তো এই ফাইলটা সেভ করেন নাই, সলিড ওয়ার্কে যে ফাইলটা সেটা সেভ করেন নাই, আপনি সেভ করছেন প্যারাসলিড এক্সটি ফাইল। এটা জিনিসটা মনে রাখতে হবে। প্যারাসলিড এক্সটি ফাইলটা কিসের জন্য? শুধুমাত্র মাস্টার ক্যামের জন্য। তাহলে এখন আমরা এই পেজ থেকে চলে যেতে পারি। এটা আমাদের এখন আর দরকার নাই বলা যায়। ও এরকমই আর কি। এখন যেটা করতে হবে আমাদের, এই যে মাস্টার ক্যাম্পটা চলে যেতে হবে। মাস্টার ক্যাম্প, মাস্টার ক্যাম্প ওপেন হচ্ছে, দেখা যাক। ইয়া, মাস্টার ক্যাম্প ওপেন হয়েছে। এখন যেটা করব, আমরা ওই ফাইলটাকে নিয়ে আসবো আর কি। ফাইলটাকে কিভাবে নিয়ে আসবো ভাই? তার জন্য যেটা করতে হবে, যে এই যে এখান থেকে আনতে পারেন, এই যে এই আইকনটা, এই আইকন, এই যে মাউসটা দিকে প্রেস করেন, খেয়াল করেন মাউসটার দিকে। এখানে যদি প্রেস করেন না, তখন আপনার ফাইলে চলে যাবে ডিরেক্ট। তখন আপনি কোথা থেকে আনবেন? এই যে এখানে প্রেস করবেন, এখানে আপনার পুরো কম্পিউটারটা চলে আসবে। কম্পিউটার কি কি আছে আপনি এই যে এখানে, আমারটা এটা আছে নিউ ভলিউম ডিতে, এবং আমারটা হচ্ছে মাই ক্যাটক্যামস ভিতরে এক্সটি ফাইলের ভিতরে আছে। এক্সটি ফাইলে প্রেস করার পর দেখেন এখানে কিছু নাই। তখন কি করবেন? কিছু না থাকলে এই যে ফাইল অফ টাইপ, এখানে অবশ্যই প্যারাসলিড এক্সটি ফাইল ডিলিট করে প্রেস করে দিবেন, ডিলিট করে দিন এই যে প্যারাসলিড এক্সটি ফাইল। তখন আপনার যেটা এই যে 1 আমি যেটা সেভ করেছিলাম, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করে অপশনে প্রেস করতে পারেন, সলিড সবসময় দেওয়া থাকে, ওইটা আপনাদের ব্যাপার। যদি করতে পারেন করেন, নাইলে নাই। এখানে রাইট প্রেস করে দেন। রাইট প্রেস করছেন না? রাইট প্রেস করার পর কিবোর্ডের অল্টার 7 প্রেস করবেন। মোটামুটি দেখবেন এরকম একটা অবস্থা। তখন কি করবেন? আপনি যে শ্যাডেড আছে না, শ্যাডেড ভিউ, এখানে প্রেস করবেন। শ্যাডে প্রেস করার পর মোটামুটি এরকম একটা অবস্থা দেখবেন। তখন আপনি কি করবেন? কিবোর্ডের F9 যেটা, সেটা প্রেস করবেন। অরিজিনটা ঠিক এখানে আছে, আর এটার মূল যে কাজটা, আমাদের কাজটা হবে যে এখানে এখানে। কিন্তু দেখেন আপনি, এটা কিন্তু এমন করে উপরে এই সাইডটা আছে, এই সাইডটা কি করব? এটাকে আমাদের এই যে এই সাইডটা আছে না যেটা, এটাকে এরকম একটা অবস্থায় থাকবে। এটা উপরের সাইডে থাকবে। এই সাইডটা সেটা হচ্ছে কোথায় থাকবে আমি আপনাদেরকে দেখাই। এটা থাকবে এই যে এখানে উপরের সাইডে থাকবে এটা, কারণ আমরা উপরে থেকে কাজ করব আর কি। আবার অরিজিনটাকে মাঝখানে নিতে হবে, ফুললি প্রসেস করব আমরা। যেটা করব এখন, আমরা যেটা করব ট্রান্সলেট 3D করব। হ্যাঁ, ট্রান্সলেট 3D, এই যে এক্সফ্রম থেকে ট্রান্সলেট 3Dতে যাইলে পারবেন। এক্সফ্রম কোথায়? এই যে এক্সফ্রম থেকে ট্রান্সলেট 3Dতে, এই যে আপনি যেটা পাবেন এখান থেকে ট্রান্সলেট 3D, অথবা এখানে এই অপশনটা পেয়ে যাবেন ট্রান্সলেট 3D। কিবোর্ডে আপনি প্রেস করবেন Ctrl+A, তখন এটা সিলেক্ট হবে। তখন এই একটা জিনিস আপনার কাছে আসবে। তখন মুভে প্রেস করে দিবেন, অ্যান্ড এটাকে একটু ফন্টে দিবেন। ফন্টে দেওয়ার পর দেখবেন কি অবস্থা। টপে থাকলে কীরকম থাকে, এরকম না। তাইলে এই উপর থেকে ফন্টে দেন দেখি। এইবার একটু যদি দেন, এখানে জাস্ট আপনি কারেকশন করে দেখবেন যে কোনটা দিয়ে কোনটা করলে কি হয়। এই যে এখান থেকে একটা সিমিলার দেখা যায়। দেখেন এখন যদি আমি একটা টপ করে দিই, এখন দেখেন কিন্তু আবার ইয়ে গেছে। তারপর আমি যদি এখন এই যে লেফট সাইড বিরুদ্ধে হইতে, তখন কিন্তু এরকম হয়ে গেছে। এটা কিন্তু জিনিসটা কিন্তু ব্যাপারই না। আমি ফোন করে দিলাম, এখানে ফোন করে দেওয়ার পরে যে ওকে করে দিলাম, আমারটা আসলো না। কারণ আমারটা উপরে থাকবে তো এটা না ব্রো, উপরে থাকবে হচ্ছে এটা, এটা উপরে থাকবে, কিন্তু তো আমার হলো না। তখন আমি কি করব? আবার ট্রান্সলেট 3Dতে দিব। ট্রান্সলেট 3D কিবোর্ডের Ctrl+A দিলে আপনার সবগুলো সিলেক্ট হবে, অথবা এই যে এই প্রেসটা, এটা এখানে প্রেস করলে সব সিলেক্ট হবে। তখন আবার এটা চলে আসবে। তখন আপনি কি করবেন? এই যে এখান থেকে একটু ফোন করে দিবেন। আচ্ছা, হচ্ছে না, তাইলে এটা বটম হতে পারে। ইয়েস, বটম হবে আর কি। দেখেন মোটামুটি এটা চলে আসলো।
দেখেন আমারটা কিন্তু প্রথমে হয় নাই, আমি কিন্তু ইচ্ছা করে এরকম করছি যে হবে না, তারপর কীভাবে চেঞ্জ করা যায়। জাস্ট আমি কিন্তু একটা একটা করে মুভ করে আপনাদেরকে দেখালাম যে এভাবে এরকম হতে পারে, এভাবে আপনি করতে পারেন। জিনিসটা কিন্তু কঠিন না যে এটাকে অল টাইম ফন্টে নিতে হবে। যে কোনো সফটওয়্যার থেকে আপনি বিভিন্নভাবে ডিজাইন করতে পারেন। তাই বলে কি আপনার মাস্টার ক্যাম অনুযায়ী ডিজাইন করতে হবে তেমনটা না। আপনি আপনার মতো ডিজাইন করে এখানে এসে কাস্টমাইজ করেন, এটা আপনার জন্য সুবিধা হবে। এখানে জাস্ট কাস্টমাইজ কি, এখানে জাস্ট ট্রান্সলেট 3D দিলে আপনার এটা হয়ে যাবে। এখন যদি কিবোর্ডের অল্টার আপনি 7 দেন, দেখেন মোটামুটি এরকম একটা অবস্থা। এই যে আইসোমেট্রিক, এখানে দেখেন গিভ ইউ, এখানে আইসোমেট্রিক আইসো লেখা আছে। এখন যেটা করতে হবে, এখন এই যে অরিজিনটা আছে না, এটাকে আপনি একটু সামনে এই যে এই উপরে নিয়ে আসবেন। আপনি তো নিচ থেকে কাজ করবেন না, অরিজিন থেকে কাজ করবেন। আর অরিজিনের পয়েন্ট সবসময় 0 হয়, এই কারণে আপনি অরিজিনটাকে উপরে নিয়ে আসবেন। তো কিভাবে আনবেন তার জন্যই দেখাবো। এই যে লাইন আছে না, লাইনে প্রেস করবেন। লাইনে প্রেস করার পর এখানে প্রেস করবেন, এখান থেকে জাস্ট এখানে একটা লাইন। এই লাইনটা যখন আপনি প্রেস করবেন তখন আপনার লাইনটা চলে আসলো। তখন আপনি দেখার সুবিধার্থে, লাইনগুলো সিলেক্ট করার সুবিধার্থে আপনি কিন্তু এই ওয়্যার ফ্রেম করতে পারেন। এই ওয়্যার ফ্রেম, আবার শেডেড ওয়্যার ফ্রেম, শেডেড ওয়্যার ফ্রেম। তো যেটা প্রয়োজন আর কি আপনাদেরকে, হ্যাঁ যেটা করতে হবে আর কি, এই জিনিসটা আছে না এখানে, জাস্ট লাইন তো সিলেক্ট করছেন, লাইন তো দিছেন। এখন যেটা করবেন যে আপনি মুভ টু অরিজিনে প্রেস করতে হবে। মুভ টু অরিজিন কোথা থেকে পাবেন? অবশ্যই এক্স ফ্রম থেকে, এই যে মুভ টু অরিজিন। অথবা আপনার এই যে যে সিম্বলটা, এটা কিন্তু এই যে এখানেও আছে, এই সিম্বলে ডিরেক্ট প্রেস করলে ওখান থেকে আর দেওয়া লাগে না। তখন মুভ টু অরিজিন করলে আপনার এখানে একটা জিনিস চলে আসবে, এই যে এখানে এটা হচ্ছে ট্রান্সলেশন, এখানে জাস্ট প্রেস করে আপনার মিড পয়েন্টটা ধরে দিবেন। তখন কি এটা মিড পয়েন্ট নিবে। তখন এই যে এটাকে সিলেক্ট করলে, যেটা সিলেক্ট করেছেন সেটা কিন্তু সাদা হচ্ছে, দেখছেন? তো আপনি এই যে এখানে প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পর যেটা হবে আর কি, আপনার অরিজিনটা আপনি শেডে করে দেখবেন। দেখেন আপনার এটা কিন্তু মিডলে চলে আসছে, অরিজিনটা মিডলে চলে আসছে আর কি। কিবোর্ডে যদি অল্টার 7 প্রেস করেন তখন দেখেন এমন একটা অবস্থা, যেটা আমরা, এটা কিন্তু ছিল নিচে কীরকম একটা অবস্থা, সেটাকে আমরা একটা মোটামুটি আমার একটা অবস্থানে আমি নিয়ে আসলাম আর কি। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে শেডেড ভিডিও করবেন, শেডেড ভিডিও করার পর এই লাইনটা আছে না, এটা তো আনঅফিসিয়াল, এটা তো আমার দরকার নাই। এই লাইনটা কেটে দিবেন আর কি। এটা তো আমার দরকার নাই ভাই, এটা তো আমি করছিলাম মুভ টু অরিজিনের জন্য। জাস্ট আমার প্রয়োজন হয়েছে নিলাম, প্রয়োজন নাই এখন কেটে দিলাম আর কি, এরকম একটা অবস্থা। তো এখন যেটা করব যে আমাদের একটু একটা জিনিসকে এই যে ইয়ে করতে হবে, সারফেস করতে হবে। এই জিনিসটা, এগুলোকে পুরোটা সারফেস করতে হবে। সারফেস কীভাবে করব? জাস্ট কিবোর্ডের কন্ট্রোল এ চাপবেন, অথবা এই যে এটা চাপবেন, এটা চাপার পর এই যে আপনার এই সলিড ফর্ম সারফেস এখানে দিবেন। এখানে দেওয়ার পর এই যে এখানে একটা দেখবেন ডিলিট অপশন, এখানে দিবেন অ্যান্ড দেন এটা প্রেস করবেন। এটা প্রেস করার পর মোটামুটি এরকম একটা অবস্থা দেখবেন। তো ওইটা নিয়ে মাথায় আমার দরকার নেই। এখন যেটা করবেন, এটা একটা ইম্পর্টেন্ট কাজ আছে যে কার্ভ করে দিবেন। আপনার মেশিনকে চিনাবেন যে আপনার মেটালটা হচ্ছে এরকম, আর গর্ত আছে এখানে এতটুকু, এগুলো একটু দেখিয়ে দিবেন আর কি। দেখিয়ে দেওয়ার জন্য আপনার যেটা করতে হবে, ক্রিয়েটে চলে যাবেন, ক্রিয়েট কার্ভে চলে যাবেন। এই যে কার্ভে এখন দিবেন যে অন অল এজেস, অন অল এজেস। উপরেরটা আছে কার্ভ অন ওয়ান এজেস, নট ওয়ান এজেস, ইটস, এটা হবে ইট উইল বি কার্ভ অন অল এজেস। এখানে প্রেস করে দিবেন, কিবোর্ডের এ প্রেস করে এই যে একটা বাটন চলছে ইন সিলেকশন, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এই যে রাইট যেটা আছে এখানে, এটা প্রেস করে দিবেন। আপনার পুরো এজটা সিলেক্ট হয়ে গেছে আর কি। এখন যেটা আপনাকে করতে হবে যে আপনাকে একটু শ্যাডেড সিলেটেড বাউন্ডারি দিতে হবে। সিলেটেড বাউন্ডারি কীভাবে দিবেন ভাইয়া? তার জন্য আপনাকে যেতে হবে এই ক্রিয়েটে আবার যাবেন, ক্রিয়েটে যাওয়ার পরে যে সিলেটেড বাউন্ডারি এখানে আছে, এখানে প্রেস করবেন। এখানে যখন প্রেস করবেন তখন মোটামুটি এখানে দেখেন একটা বাতি চলে আসছে, এই বাতিটা দিয়ে লক্ষ্য রাখবেন, বারবার কিন্তু বাতিটা জ্বলতেছে। তখন আপনাকে যেটা করতে হবে যে সিলেটেড বাউন্ডারি করার আগেই কিন্তু আপনাকে এগুলো চেঞ্জ করে নিতে হবে। এই যে এটাকে 2D করে দিতে হবে। আর এখানে যেটা করতে হবে,
10, 50 আপনি যা উঠান, উপরে কি দেখতে চান, এই যে উপরে কি দেখবেন সেটাও দেখবেন সামনে, তাহলে আপনি উঠাবেন হচ্ছে 10, আমি 10 উঠাবো আর কি। এখন যখন আপনি যে এই জিনিসটা সিলেক্ট করবেন, এই জিনিসটা না সিলেক্ট করবেন হচ্ছে আপনার এই ভিতরের এটা, এই যে ভিতরে এটা যখন সিলেক্ট করলেন না, ভিতরে এটা সিলেক্ট করার পর আপনি এই যে বাতিতে প্রেস করবেন। বাতিতে প্রেস করার পর আপনি কিন্তু ভিতরে একটা জিনিস সিলেক্ট করছেন, সিলেক্ট করার পর বাতিতে প্রেস করছেন, তখন আপনি এই যে রাইট প্রেসটা করে দিবেন। রাইট প্রেস করে দেওয়ার পর আপনার এই যে লোডিং নিতেছে, লোডিং নেওয়ার পর আপনার একটা জিনিস দেখাবে। লোডিং নেওয়ার পর আপনাকে এই যে এই জিনিসটা দেখাইছে যে এই জিনিসটা আপনি কত উপরে চান। এখানে যদি আপনি 50 দেন, এই জিনিসটা 50 উপরে আসবে। এটা দিয়ে কি বোঝায় সেটা একটু ক্লিয়ার করে দিই। আপনার মেশিনের যে টুলটা, সেটা উপর থেকে কতটুকু নিচে হঠাৎ করে নেমে যাবে, কতটুকু নিচে খুব দ্রুত নামবে, এই যে এরকম একটা দূরত্বে আপনার মেশিনের টুলটা নামবে, নেমে থাকবে। তারপর আপনি যখন সাইকেল অন দিবেন তখন এটা চলবে। ওটা মেশিনের ব্যাপার, আপনি জেনে রাখেন যে ডিজাইন ক্যামিংগুলো এরকম হয় আর কি। আসলে মাস্টার ক্যামের জিনিসগুলো কিন্তু রিলেটেড অন, এটা কিন্তু ডিপেন্ডেন্ট অন ইওর মেশিন স্কিল, মেশিন স্কিলের উপর আপনার ডিপেন্ড করে। তো আপনাকে অবশ্যই ইউ হ্যাভ টু নো, এগুলো জানতে হবে। আর তখন জানলে কি জিনিসগুলো মজা পাবেন আর কি। যেটা করতে হবে এখন আপনাকে, আপনি এখন মোটামুটি এটাকে প্রস্তুত করে ফেলছেন, আর এখানে 3D করে দিবেন, আর এখানে 10 যেটা আছে এখানে থাকবে, ওটা করে তারপর এটাকে চেঞ্জ করে দিবেন আর কি। আর আপনাদেরকে জানানোর জন্য আবার বলতেছি যে এই ভিডিওটা কিন্তু আমরা পুরোটা প্রসেস খুব সিম্পলি আপনাদেরকে আই উইল প্রোভাইড ইউ, আমি আপনাদেরকে দিব। এটা আমি পাইছি এক জায়গা থেকে এবং আমি আপনাকে প্রোভাইড করব। তো এখানে খুব সিম্পলি শেখানো হইতেছে আর কি। যেটা প্রয়োজন এখন আপনাকে ডিরেক্টলি মুভ অন, ইউ হ্যাভ টু মুভ অন মেশিন টাইপ। এখন আপনি পুরো মেশিনে চলে যাবেন, মেশিনে চলে যাবেন, দিবেন মিলে দেওয়ার পর আপনাকে কী করতে হবে যে আপনার যে কাটার যেটা আছে, কাটার সেটা আপনার যে যে মেশিন সেটাকে সিলেক্ট করে দিতে হবে। আমার কাছে আমার মেশিন হচ্ছে 3 অ্যাক্সিস মিল অ্যাক্সিস VMC-MMD5, এটা মেশিনের গায়ে লেখা থাকে আর কি, ওখান থেকে ডিলিট করতে পারেন। আর এটা কোথা থেকে ম্যানেজ করবেন, এই জিনিসটা কিন্তু প্রথমে বাই ডিফল্ট দেওয়া থাকে না আর কি। যেমন আমি কিন্তু লেদে কি দিছিলাম, হ্যাঁ লেদে আমার সিলেক্ট করা আছে। যেমন ওয়ারে কিন্তু আমার কোনো কিছু সিলেক্ট করা নাই, আবার রাউটারে কিন্তু আমার সিলেক্ট করা নাই, এগুলো কিন্তু সিলেক্ট করা নাই। এগুলো আমি সিলেক্ট করবো কীভাবে, এই যে ম্যানেজ লিস্ট, এখানে যে তারপর আপনার কোন মেশিনটা, এই যে এখানে একটা প্রেস করলেন, তখন এই যে অ্যাডে প্রেস করলে আপনার এখানে চলে আসবে। হ্যাঁ, তখন রাইট প্রেস করে দিবেন, তখন কিন্তু আপনার এই যে এরকম একটা অবস্থা হবে। যখন মেশিন টাইপে যাবেন, মিলের উপরে ক্লিক করবেন, তখন এই যে এরকম একটা জিনিস আইসা পড়বে আর কি। আপনার মেশিনও যে আপনি ওকে ম্যানেজ লিস্টে যেয়ে তখন আপনি তো ওইখান থেকে আপনি এটাকে অ্যাড করে নিতে পারেন। তো আমার মেশিন যেটা, আমি এখানে একটু প্রেস করে দেই, তারপরে প্রেস করার পর মোটামুটি এরকম একটা অবস্থা দেখবেন আপনি। দেখার পর এই জিনিসটা এখানে কিছু জিনিস আছে সেটা করতে হবে। এই যে প্লাস প্রপার্টিসে প্লাস আইকনটা প্রেস করে দিবেন, তখন আপনার নিচে কিছু অপশন শো করবে। অপশনগুলো শো করার পর আপনি যেটা করবেন যে স্টক সেটআপে এখানে প্রেস করে দেবেন। স্টক সেটআপে প্রেস করে দেওয়ার পর আপনাকে কিন্তু তারা পাচ্ছে কি পাচ্ছে না সেটাও একটা জিনিসের ব্যাপার। তো এখন আপনি যেটা করবেন যে এটা কেটে দেবেন। স্টক সেটআপের পূর্বে আপনি একটু এই জিনিসটাকে সিলেক্ট করে দিবেন, এই মেটালটাকে আপনি কাজ করবেন, এই মেটালটা নিয়ে সিলেক্ট করে দিবেন এটা। এবার এটাকে স্টক সেটআপ করবেন। সেটআপ করার পর আপনি যেটা করবেন, এই যেখানে কিছু পায় নাই, এখন আপনি একটু অল সারফেস যেটা একটু ধরিয়ে দিবেন, অল সারফেসটা ধরিয়ে দিবেন আর কি। অল সারফেস ধরিয়ে দিলেন। অল সারফেস যখন আপনি ধরালেন, তখন দেখেন মোটামুটি এরকম একটা অবস্থা যে আপনার প্রত্যেকটা জিনিস তারা ডিটেক্ট করে ফেলেছে। তখন আপনি কি করবেন,
আপনি জাস্ট রাইট প্রেস করে দিবেন। রাইট প্রেস করে দেওয়ার পর এখানে একটা নতুন এক্সপেরিমেন্ট করতেছি, তারপরও দেখা যাক। আর যদি এক্সপেরিমেন্ট সফল না হয় তাহলে স্টক সেটআপটা একটু চেঞ্জ করে দিব, ওইটা পরের ব্যাপার। ফুললি প্রসেসভাবে আগাইতেছি আর কি। স্টক সেটআপ করছি, এখন যেটা করার জন্য এই টুলপাথ গ্রুপ, এখানে যেখানে একটা অপশন, এই যে এই কালারটার নাম জানি না, এই কালারের উপরে রাইট বাটন, লেফট রাইট, রাইট বাটন নো, লেফট বাটন প্রেস করবেন। লেফট বাটন প্রেস করলে লেফট রাইট, সরি, yes, yeah, goes no, left button, no, right, right তো এটা, লেফট। আচ্ছা, লেফট রাইট বাটন অনেকে চিনেন না। এখানে যেটা করতে হবে যে আপনি সচরাচর যেখানে যে বাটনটা দিয়ে প্রেস করেন, যেটার উপর আপনি প্রেস করেন সেটার উপর দিয়ে প্রেস করলে কিন্তু হবে না। আপনার আরেকটা বাটন আছে না, যেটা এটার পাশে থাকে, লাইট অথবা লেট বাটন, যেটা দিয়ে আপনি সচরাচর প্রেস করেন না, যেটা দিয়ে প্রপার্টিস অথবা কিছু আনতে হলে প্রেস করতে হয়, ওই রাইট বাটনে আপনার রাইট বাটনে প্রেস করতে হবে আর কি। রাইট বাটনে প্রেস করলে তখন এই যে এমন একটা অপশন আসবে, তখন আপনি মিল টুলপাতের উপর প্রেস করলে তখন এরকম একটা অপশন আসবে, এই যে একটা পপ আপ ওপেন হবে। এই পপ আপে আপনি এটা করতে যাচ্ছেন যে সারফেস রাফ। এখানে একটু ইন্ট্রোটা দিয়ে নিই যে সারফেস রাফ তো এখন আমরা করতেছি, তারপর আমরা সারফেস ফিনিশিং করব। সারফেস রাফে আবার কিছু সেকশন আছে। আমরা এখন যেটা করতেছি সেটা হচ্ছে পকেট। আমাদের যেটা প্রয়োজন, যে আমরা যদি একটু মাস্টারি লেভেলের শিখতে চাই তখন কিন্তু আমরা প্যারালাল শিখব, আমরা শিখব যে রেস্ট মিল শিখব, আমরা কন্ট্রোল শিখব, প্রজেক্ট শিখব, রেডিয়াল শিখব, এগুলো শিখবো আর কি। আমরা এখন জাস্ট পকেটটা শিখতেছি, আর পকেটটাই বেশি ইউজ হয় আর কি। আমরা এখানে পকেটের পর হয়তো প্যারালালটা শিখতেও পারি। তো আপনার এখন যেটা করতে হবে যে পকেটে প্রেস করে সারফেস রাফে গিয়ে তারপরে পকেটটাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার আগে আমি কিছু কথা বলে নিচ্ছিলাম, যেটা সেগুলো আমি আবার যাকে বলা যায় লাইনচ্যুত হয়ে গেছিলাম। যে সারফেস রাফে আমরা কী শিখবো সেটা দেখিয়েছি, আবার সারফেস ফিনিশে যেটা, এখানেও প্যারালাল আছে, রেডিয়াল আছে, এখানেও আপনার কন্ট্রোল আছে, আপনার স্কালপ আছে। আমরা প্রথমে হয়তো স্কালপ করব, তারপর প্যারালাল করতে পারি, তারপর রেডিয়াল করতে পারি, সেটা কোর্সের উপর ডিপেন্ডেন্ট। আমরা সারফেস রাফে কাজ করব। এখন সারফেস রাফে প্রেস করব। সারফেস রাফে প্রেস করা লাগবে না, সারফেস রাফের উপর মাউসটাকে নিলেই তখন আপনার এরকম একটা পপ আপ ওপেন হবে। পপ আপে আপনি যে পকেট যেটা আছে না সেটা সিলেক্ট করে দিবেন। পকেট সিলেক্ট করে দেওয়ার পর যাই আসুক সেটাকে একটু ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আপনি এখানে একটা আসবে। এখানে আপনি যদি এই কন্টেইনমেন্টগুলো সিলেক্ট না করেন, আচ্ছা, আপনি এটাকে যদি নাম দিতে চান, আপনার কোডের নাম কি হবে সেটা আপনি করতে পারেন, অথবা রাইট প্রেস করে দিবেন। রাইট প্রেস করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে যে আপনার পুরো যে জিনিসটা আছে না এটাকে সিলেক্ট করে দিতে হবে। কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করে আপনি দিলেন। দেওয়ার পর আপনার এই যে এখানে ইন সিলেকশন আছে, এখানে প্রেস আসবে। এখানে আপনি যে সিলেক্ট করে দিলেন তার জন্য কি হয়েছে যে এখানে 11টা জিনিস আছে, এখানে এটা তারা ডিটেক্ট করে দিয়েছে। এখানে তারা ডিটেক্ট করে নিয়েছে যে এখানে 11টা জিনিস আছে সব মিলে। এখন আপনাকে যেটা করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে কন্টেইনমেন্টগুলো সিলেক্ট করে দিতে হবে। কন্টেইনমেন্টে প্রেস করবেন। প্রেস করে দেওয়ার পর আপনাকে এই যে এই লাইনটা, একটা লাইন, যে কোনো লাইনের একটা লাইন আপনি ধরে দিবেন আর কি। এই লাইনটা ধরে দিলেন। এই লাইনটা ধরে দেওয়ার পর আপনাকে আর কিছু করা দরকার নাই। আপনি জাস্ট আপনার যদি এই যে এগুলোতে থাকে না, আপনি এগুলো দিবেন না, যে এটাতে সিলেক্ট করে দিবেন আর কি। আমরা এটা সিলেক্ট করা আছে আর কি। রাইট প্রেস করে দিবেন, ওকে প্রেস করে দেওয়ার পর আপনার মোটামুটি কন্টেইনমেন্ট কয়টা ধরছে সেটা ধরলো আর কি, আপনি দেখলেন, এবং এটাকে ওকে প্রেস করে দেবেন। ওকে প্রেস করে দেওয়ার পর আপনার কাছে মেইন কিছু কাজ চলে আসবে।
সেটা হচ্ছে কাজ করতে হবে, এটাই মূল। এখানে আপনি যেটা করবেন, যেখানে ক্রিয়েট নিউ টুলে দিবেন, ক্রিয়েট নিউ টুলে দেওয়ার পর আমরা কিন্তু এটাকে কাটবো। কাটার জন্য কিন্তু আমাদের প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে এন্ড মিল। আমরা এটা দিয়ে শেষ করব কোনো একটা জিনিস। এন্ড মানে শেষ করা। তো শেষ করার মতো টুল তো নিতে হবে আমাদেরকে। তো এই এন্ড মিলটাকে দিব। এন্ড মিলটা সাধারণত আমরা কাজ করি এই ডায়ামিটারের, বিভিন্ন এন্ড মিল বিভিন্ন ডায়ামিটারের হতে পারে, এটা ডিপেন্ড অন ইয়োর মেশিন। তো আপনার এটা মেশিনের উপর ডিপেন্ড করে। আর এখানে মোটামুটি আর কোনো জিনিস দিতেও না দিলেও চলবে। আর আপনার যখন সেকেন্ড কোনো টুল নেবেন তখন কিন্তু এই যে এখানে এই ডায়াটা, এই যে যে আপনার ওভারঅল এখান থেকে এটা ডায়া কত সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো আশা করি সেই অত অ্যাডভান্স আমরা শিখবো না এখন, তার জন্য আমাদের এই ডায়ামিটার এটা দিয়ে দেই আর কি। আমরা একটু রাইট প্রেস করে দিব, আর টুলটার নেম যদি আপনি এখানে চেঞ্জ করতে চান, আপনি যে নাম দিবেন সেই নামে হবে আর কি। এটা আপনার বিষয়, আপনি যদি নাম দিতে চান দিবেন, নাম না দিতে চান দিবেন না। অনেক বড় বড় যখন কাজ হয় তখন কিন্তু নামগুলো দিতে হয়, কারণ আপনার এখানে একটা জিনিস কাজ করলেন, তারপর এখানে আরেকটা জিনিস থাকবে, সেটা করার জন্য আবার আরেকটা টুল লাগবে, তখন নাম টুলগুলোর নাম সিলেক্ট করে দিলে আপনার দেখতে সুবিধা হবে এবং এটা আপনার মেশিনে ডিটেক্ট করতে সুবিধা হবে। মেশিন তো ডিটেক্ট যে কোনোভাবেই করতে পারবে, বাট আপনার ডিটেক্ট করতে সুবিধা হবে, আপনার ডিটেক্ট করতে সুবিধা হবে আর কি। প্যারামিটারগুলো ভালোভাবে চেক দিতে পারবেন। আপনি রাইট প্রেস করে দিবেন, রাইট প্রেস করে দেওয়ার পর এখানে রাইট প্রেস করে দেবেন, করে দেওয়ার পর দেখেন নামগুলো চলে আসছে। এখন ডে অফসেট কত, এগুলো আসলে কি, এগুলো অটোমেটিক কোডের জন্য দিলে ভালো হয়, এখন এটা আপনার শেখা দরকার নাই, এটা মেশিন আপনাকে শেখাবে। আপনার টুলটা যত নাম্বারে অফসেট করা আছে, অফসেট কি সেটাও তো আপনারা যদি মেশিনে না জান তাহলে বুঝবেন না। আর না বুঝলেও কি আপনার এই প্রসেসগুলো এগুলো আপনার সম্পূর্ণ কমপ্লিটলি জেনে রাখতে হবে, তখন কি মেশিনে গেলে খুব সহজেই জিনিসগুলো আপনি ডিটেক্ট করতে পারবেন, অ্যান্ড আপনার দ্বারা ভালো কিছু সম্ভব হবে, অনেক ভালো, শুধু ভালো না। আপনি জাস্ট ফিড রেট দিয়ে দিবেন 1200, আমরা সাধারণত দেই। অ্যান্ড স্পিন্ডল স্পিড মেশিন ওয়াইজ আমার স্পিন্ডল স্পিড হচ্ছে 4000, সবচেয়ে বেশি দেওয়া আছে, আমি এ কারণে 3400 দিলাম আর কি। অনেকে 3000 দিবেন, অনেকে 2500 দিবেন, অনেকে 2000 দিবেন, ডিপেন্ড অন ইউর মেশিন। ওকে, প্লান্স রেট যা আছে থাকুক, ব্যাপার না। এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে চলে যেতে হবে সারফেস প্যারামিটারে। সারফেস প্যারামিটারে তো এরকম একটা অবস্থা, ও এই তো থাকুক এরকম, এখানে আর কিছু মনে হয় না করতে হবে। এখন চলে যাবেন আপনি এই যে রাফ প্যারামিটার। রাফ প্যারামিটারে চলে যাওয়ার পর এই যে টোটাল টলারেন্স যেটা আছে সেটা থাক, ম্যাক্সিমাম স্টেপ ডাউন ভুলেও ভাই, দিস ইজ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট ফর ইউ মেশিন, বিকজ যখন আপনি মেশিনে এরকম স্টেপ ডাউন 2 দিবেন তখন টুলটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। এই কারণে আপনাকে ইউ হ্যাভ টু নো, আপনাকে জানতে হবে যে এটা কি, আমরা কি করতে যাচ্ছি, এটা কিভাবে কি হবে। স্টেপ ডাউন হচ্ছে আপনার এক পাক দেওয়ার পর এটা কোথায় নামবে, এটা নামবে কতটুকু, এটা কাটার জন্য কতটুকু গভীরে নামবে। 2 যদি গভীরে নামে, একটা মেটালে যদি 2 গভীরে নামে কোনো জিনিস 2 mm, তখন কি থাকে জিনিসটা ভেঙে যাবে ভাই। এই কারণে আপনাকে যেটা দিতে হবে, এই যে আমি দেখায় দিই, পয়েন্ট দিবেন 0.15 দিবেন, অথবা অনেকে যেটা করে এখানে 0.15 দিয়ে দেয়, সেটা আপনার যদি দ্রুত কাজ দরকার হয় তখন আপনি 0.15 অথবা 0.2 অথবা 0.5 দিতে পারেন, কিন্তু 2 জীবনও দিবেন না। এখন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে আপনাকে কার্ড ডেপথটা বুঝিয়ে দিতে হবে। কার্ড ডেপথ প্রেস করে দিবেন, আপনি এই যে এখানে ইনক্রিমেন্টালে প্রেস করা থাকবে, আপনি অ্যাবসোলিউটে প্রেস করবেন। অ্যাবসোলিউটে প্রেস করার পর আপনাকে যেটা করতে হবে, এটাকে তো 0 থেকেই নামবে, আর এই যে ম্যাক্সিমাম যে ডেপথ, এখানে একটু রাইট প্রেস করার পর আপনার এই যে এখানে এই জেড অ্যাক্সিস যেটা, সেটাকে আপনি একটু ধরাই দিতে হবে। রাইট প্রেস করার পর জেড অ্যাক্সিসে প্রেস করার পর আপনাকে এমন একটা অপশন চলে আসবে, তখন আপনি মাউসের যে ইয়াটা যেটা দিয়ে যেরকম ঘুরায়, কি বলে এটাকে, কারসর না তো, হ্যাঁ কারসর বলা যায়,
এটাতে প্রেস করে এটাকে ঘুরাইয়া এই জিনিসটাকে একটু ডিলিট করে দিবেন, এই যে এখানে ধরাই দিবেন। তাদের পর -15 কিন্তু পেয়ে গেছে। আর এটাকে আপনি কিন্তু -15 ম্যানুয়ালি লিখে দিতে পারতেন, কিন্তু আপনারা যদি ধরায় দেন তাহলে জিনিসটা কিন্তু ক্লিয়ার থাকে আর কি, ক্লিয়ার থাকে। এখন আপনি রাইট প্রেস করে দিলেন আর এটাকে আচ্ছা, রাইট প্রেস করে দেওয়ার পর এই তো মোটামুটি আপনার কাজ। এখানে পকেট প্যারামিটারে চলে যাবেন। এরপর পকেট প্যারামিটার যাওয়ার পর আপনি এটা করবেন, আপনি দিবেন এই যে কনস্ট্যান্ট, এটাতে দিবেন কনস্ট্যান্ট ওভারল্যাপ স্পাইরাল, এটাকে দিবেন। এটাকে দেওয়ার পর এই যা আছে মোটামুটি এরকম রাখবেন। আর ফিনিশটা আমরা ফিনিশ কাট আবার দিব, সেটা একটু পরে জানবো। এখন আপাতত ফিনিশটা উঠায় দেয় আর কি। উঠায় দেওয়ার পর এখন যেটা করতে হবে আপনাকে, এটা তো দিলেন, সব কিছু দেওয়া শেষ, আপনি রাইটে প্রেস করবেন। অ্যান্ড এখানে কিছু ওয়ার্নিং আসবে, আপনি এটাকে ওকে করে দিবেন। ওকে করার পর আপনার কোড অথবা আপনার সিমুলেশন জেনারেট হইতেছে আর কি। তো ভাই এখানে আপনি যেটা দেখছেন যে সিমুলেশন জেনারেট হয়েছে, এক কথায় বলা যায় আপনার সব কাজ কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এখন দেখার পালা আর কি। আপনি এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর তখন আপনি এখানে প্রেস করবেন। ওকে, মোটামুটি আপনার কাজটা ঠিক মতো সে করে দিছে। আবার দেখি আমরা, এরকম একটা অবস্থা। আবার এটাকে আরো ভালোভাবে কোথা থেকে দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনাকে এখান থেকে দেখতে হবে। এখান থেকে দেখার জন্য এই যে এরকম একটা অবস্থা করতে হবে। এখানে আবার আরেকটা জিনিস দেখতে পারবেন, এই যে এই জিনিসটাকে এরকম নামানোর পর অথবা এই জিনিসটাকে এখানে প্রেস করার পর আপনি একটা জিনিস দেখতে পাবেন, এই যে এখানে ইনফোতে প্রেস করবেন। ইনফোতে প্রেস করার পর আপনার এই কাজটা কমপ্লিট হতে কত মিনিট সময় লাগবে, এর জন্য আপনার 32 মিনিট সময় লাগবে, মানে এটার পুরো কাজটা কমপ্লিট করতে। এটাকে এখানে আপনি ইনফোটা পেয়ে যাবেন আর কি। আবার এই যে এখানে কত হয়েছে দেখেন, আমি আবার দেখাই। যে এখানে কতটুকু নামতেছে, এই যে এখানে কিন্তু ডিটেলসে আপনি এখানে পাবেন কোথা থেকে কি যাইতেছে কি না যাইতেছে, পুরো মেশিনটার কাজ এখানেই হবে। এখান থেকে দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ইন্টারেস্টেড, সেটা হচ্ছে যে এই যে এখানে দেখেন আমার জিনিসগুলো কিন্তু পুরো সমান, তারপরও কিন্তু আমার এখানে একটা লেয়ার ক্রিয়েট হয়েছে। দেখেন এটা ডিফারেন্ট লেয়ার। এই যে এখান থেকে একটা অবস্থান, এখান থেকে এখানে একটা অবস্থান, এই লেয়ারটা কেন ক্রিয়েট হবে? এখানে তো আমি পুরো সমান একটা জিনিস কাটতে দিয়েছি, সমান লেয়ার কেন ক্রিয়েট হবে? কেন ক্রিয়েট হবে সেটা হচ্ছে যে আপনার এগুলো এখন আপনার মেশিন কোডে অথবা কোনো কিছুতে ভুল আছে কিনা সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে প্রেস করতে হবে যে এটা পুরোটা অবজার্ভ করার জন্য আপনার প্যারামিটারে প্রেস করবেন। প্যারামিটার প্রেস করে আগে যাগুলো দিয়েছিলেন সবগুলো এখানে দেখতে পাবেন। আপনার আমি যেটা বলছিলাম যে আপনার এই টুলটার যে মূল ডিস্টেন্স, এই যে এটার আপনি এই টুলে দিলে দেখবেন এই যে এখান থেকে এখানকার ওভারঅল যে একটা ডিস্টেন্স আছে, এখানে 20 দিয়েছিলাম আমরা। 20 দেওয়ার কারণে এটা এরকম, কারণ আমার টুলটা তো আপনার এই ছোট একটা টুল, এটা নিচে যাবে, যখন যাবে তখন এই যে এগুলোর সাথে স্পর্শ করবে, তখন এটা ডিস্টেন্সটা বড় হয়ে যাবে আর নিচে যেতে পারবে না আর কি।
সেই কারণে ওভারঅল যদি আপনি এখানে 50 করে দেন না, তখন এই দেখবেন টুলটা বড় হয়েছে। তখন রাইট প্রেস করেন, এখন রাইট প্রেস করেন, দেখেন এখন কি হয়। এখন দেখবেন কি হয়। আচ্ছা, এখান থেকে না, এখন একটু আমরা এখান থেকে দেখব, এই যে এখান থেকে দেখব কখনো একটা জিনিস লক্ষ্য করছেন যে তারপরও কিন্তু আমার এই জিনিসটা সলভ হয় নাই। জিনিসটা কি হয়েছে সেটা একটু দেখার প্রয়োজন আমাদের। ওই জায়গায় ওভারঅল না দেওয়ার কারণেই তো এখানে এরকম একটা সমস্যা হয় মাঝে মাঝে। আর একটা মেশিন থাকলে বোঝা যেত যে এটা হয়েছে কি না হয়েছে, তখন আপনি ডিটেক্ট করে আমি দেখাইতে পারতাম যে এটা হয়েছে কি না হয়েছে। এখানে দেখেন এই যে সাইকেলগুলো কিন্তু ঠিকই দেখাচ্ছে, বাট এই জিনিসটা এখানে ডিটেক্ট হইতেছে না। এরকম হচ্ছে কেন বুঝতেছি না। এখন তো টুলটা বড় করে দিচ্ছি, তারপর এরকম হওয়ার তো কোনো কারণ আমি দেখতেছি না। টুল বড়, সব বড়, তারপরও কেন এরকম হচ্ছে। আচ্ছা, এখানে প্রেস করে একটু দেখি কি ঘটনা মূলত ঘটতেছে। আচ্ছা, দেখি এখানে আবার কিছু কাজ আছে। প্যারামিটারে প্রেস করতে হবে। প্যারামিটারে প্রেস করার পর সারফেস প্যারামিটার এখানে, সারফেস প্যারামিটার এখানে স্টকে কোনো কিছু রাখছি না, স্টকে তো কিছু রাখে নাই। কোনো কিছু যদি আপনি রাখতে চান এখান থেকে রাখতে পারবেন, যে কতটুকু আপনার যে মূলটা সেখান থেকে কতটুকু রাখবেন অথবা না রাখবেন ওইটা। এখানে যতটুকু বোঝা যাচ্ছে যে এখানে পুরোটা আপনার ওই ঠিকমতো জেনারেট করছে, বাট এখানে যে আমরা সিমুলেশন যেটা সেটাতে আমরা ঠিকমতো দেখতে পারতেছি না, এরকম একটা অবস্থান। সব কিছুই ক্লিয়ার হয়তো আপনাদের করেছি। অ্যান্ড আপনার এখন যেটা করার প্রয়োজন, যে আপনার কোডটা তো জেনারেট হয়েছে, সব কিছুই ঠিক। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার এই কোডটা জেনারেট করতে হবে। কোডটা জেনারেট করবেন এই যে এখান থেকে G1 প্রেস করবেন। G1 প্রেস করার পর এখানে রাইট প্রেস যদি করেন না, তখন আপনার এরকম একটা জিনিস চলে আসবে। কোথায় রাখতে চান তখন এখানে রাইট প্রেস করলে আপনার কোড জেনারেট হয়ে যাবে। তো আমি কোডটা জেনারেট করতে চাচ্ছি না, বড় ফাইল এগুলো দরকার নাই, আমি কেটে দিই। আমার দরকার নাই, আপনি কোড জেনারেট করার দরকার নেই। আর আমি একবার লাস্ট ভিডিওতে কোডটা একবারে আমার কম্পিউটারে সেভ করে দেখাই দিব অনেক, ওটাতে কোনো ব্যাপার না আর কি। আর সিম্পলিফাই যে সিম্পলি যে আপনাদের যে মোট যে জিনিসটা সেটা হয়তো বুঝতে পারছেন। আর আমি একটু দেখি প্যারামিটার চেঞ্জ করে এই জিনিসটাকে চেঞ্জ করা যায় কিনা। প্যারামিটারগুলো আমি একটু চেঞ্জ করবো জাস্ট। একটা বড় দেখা একটা ছোট দেখা, এটা তো বড় একটা সমস্যা। এরকম সমস্যা তো কোনো সময় হয় না। এই মাস্টারকে আমি আমার ভালো ডিস্টার্ব করতেছে আর কি। হিটটেক দিব 5 অ্যান্ড এখানে প্লান্স রেট 3400, ফিড ডেট 1200, ক্লিয়ারেন্স
ফিনিশটা করে দিই, এবার দেখি কি অবস্থা। এটা কি সিমুলেশনের সমস্যা নাকি বুঝলাম না জিনিসটা। মেশিন থাকলে আবার বোঝা যেত জিনিসটা এখানে কি সমস্যা। এখানে প্যারামিটার তো সব আমি ঠিক দিচ্ছি আর কি। এখানে শিপ ডেপটাও কত, ও সরি সরি সরি, আই এম ভেরি সরি। এখানে হয়েছে কি যে এই যে জিনিসটা এটা একটু সলভ করে দিই ভাইয়া আপনাদেরকে, আপনারা জিনিসটা তাহলে বুঝতে পারবেন। জিনিসগুলো ধরতে একটু সময় লাগে আর কি। ওকে, এটা না, এটা না, এখানে স্টক সেটআপে চলে যাবেন। স্টক সেটআপে যেটা হচ্ছে যে এই 40টাকে আপনি যেখানে এখানে আপনি এটাকে আপনি শূন্য করে দিবেন। শূন্য করে দিলে আপনার জেড অ্যাক্সিস যেন না ধরে, আপনি সেটা একটু এখানে এটা প্রেস করে দেবেন। মানে অল সারফেসে দিলে তখন 30টা হবে আর কি। 30টা হলে এখন দেন, এখন আপনি T1 দেন। এখন আপনি এটা দেখেন, ওর কমপ্লিটলি মিসআন্ডারস্ট্যান্ডিং। এখানে কোনো ধরনের সমস্যা হতো না। আর এটা যদি আমরা ওই মেশিনে নিতাম কোনো ধরনের সমস্যা হতো না। এখানে সমস্যা কি ছিল যে হঠাৎ করে দেখতেন টাচ করে নেমে ফেলতো। মানে এখান থেকে এখানে আমি যে 10 দূরত্ব আছে এখানের একটা মানে হঠাৎ করে নেমে সে এই আমি যে এটাকে পুরোটা ধরে দিয়েছিলাম তখন এটাকে পুরোটা মেটাল ধরতো আর কি। পুরোটা মেটাল ধরার কারণে আর কি সে আর কি এটাকে উপর থেকে এটা মেটাল মনে করে কাটছে, কিন্তু এটাকে একটানেই কাটছে কারণ এটা খালি জায়গা, ওই কারণেই সেইটা একটানেই কাটছে। তখন কিন্তু যদি এটাতে মেটাল থাকতো তখন কিন্তু ভেঙে যেত, কিন্তু এখানে তো মেটাল নাই এই কারণে ভাঙবে না। কিন্তু যখন আপনার এই নিজস্ব মেটালে যখন আসবে, আমার মেটালে যখন আসবে, যখন জিরোতে আসবে তখন কিন্তু আস্তে আস্তেই কাটতো। মানে ওই সিম্পলিফাই সব একই হতো। আমার দেখতে একটু ভালো লাগতেছে আর ওখান দেখতে ভালো লাগতো না, এতটুকুই এখানে ডিফারেন্ট। আর আপনাদেরকে মনে হয় না আমি এত ঘুরায় রাখা যাবে কি না। আমি একবার লাস্ট ভিডিওতে কোডটা একটা কীভাবে কোডটা জেনারেট করবেন সেটা দেখা দেবো। কিন্তু কোড এই যে যেভাবে করলাম সেভাবেই ওইভাবেই কোড, আর কোনো ব্যাপার না। এখান থেকে এই যে G1-এ প্রেস করলে আপনার কোড আর চলে আসবে। আপনার ফাইল কোনটা সেটা দেখা দিবেন আর কি, ওটা দেখাই দিলে। আর এই সুযোগে কিন্তু আপনারা ভালো ভালো প্যারামিটারগুলো চেঞ্জ কীভাবে করতে হয়, কি না কি করতে হয় সবগুলো কিন্তু বুঝে গেছেন। তো আপনাদের এত সময় ধরে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ধন্যবাদ সবাই।